আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি অ্যান্টি স্নোরিং ডিভাইস বা নাক ডাকা বন্ধ করার একটি ডিভাইস। তো এই ডিভাইসের সাহায্যে আপনারা আপনাদের যে ঘুমের ঘোরে নাক ডাকেন সেই নাক ডাকা শব্দটাকে এই ছোট্ট একটি ডিভাইস এটা সাইলেন্ট করে দিবে। তো এরকম একটি ছোট্ট মিনি আপনার অ্যান্টি স্নোরিং ডিভাইস, তো এটাকে যদি আমি আপনাদেরকে দেখাই তো এরকম আপনার হবে। এটা প্লাস্টিক রাবার দিয়ে তৈরি। হ্যাঁ, এখানে বক্সের মধ্যে এটার দেখতে পাচ্ছেন 2-in-1 অ্যান্টি স্নোরিং, অর্থাৎ এটা এয়ার পিউরিফায়ার। আপনার অ্যান্টি স্নোরিং অর্থাৎ আপনার নাক ডাকার যে শব্দ সে শব্দটাকে এটা সাইলেন্ট করবে, প্লাস এটা এয়ার পিউরিফায়ার। হ্যাঁ, আপনার দেখতে পাচ্ছেন ছবি দিয়ে, হ্যাঁ, যে ঘুমানোর সময় যেভাবে কাজ করে এটা, এবং এটা ব্যবহার করলে আপনাদের ঘুমের যদি সমস্যা থাকে সেই ঘুমের সমস্যাটাকেও এটা সমাধান করবে। তো এরকম ছোট্ট একটি ডিভাইস, এটা হচ্ছে অ্যান্টি স্নোরিং ডিভাইস, নাক ডাকা শব্দটাকে সাইলেন্ট করবে এরকম। এটা মেড ইন চায়না প্রোডাক্ট। তো আমি আপনাদেরকে প্রোডাক্টটি দেখাই। এটা কখনো নষ্ট হবে না, এটা প্লাস্টিক রাবারের জিনিস। এটা আপনি রেখে দিবেন, আপনি যতদিন এটা যদি না হারায় তাহলে আপনার কাছে পকেটে রেখে দিবেন, এটা অনেক দিন চলে যাবে। হ্যাঁ, তো এটা রাবার, এটা দেখতে পাচ্ছেন যে এখানে হালকা যদি আপনি চাপ দেন এটা তুলতুলে। তো এই দুইটা আপনার নাকের মধ্যে ঢুকিয়ে এটা ঘুমাতে হবে। তাহলে হবে কি, এদিক দিয়ে আপনার বাতাসটা ঢুকবে এবং পিউরিফাই হয়ে বাতাসটাকে এই দিক দিয়ে বের করবে, এবং আপনার স্বাভাবিক যে শ্বাস প্রশ্বাসটা যেটা নেন তো সেটার চেয়ে একটু বেশি পরিমাণে শ্বাস প্রশ্বাস আপনার ফুসফুসে যাবে, এবং এতেই আপনার সেই শব্দটাকে সাইলেন্ট করবে। তো এটা শুধু শব্দটাকে সাইলেন্ট করবে, আপনার নাক ডাকার যে রোগ সেটাকে কিন্তু নির্মূল করবে না। এটা একটা সাইলেন্সর, আপনি যেদিন ব্যবহার করবেন নাকে সেদিনের জন্য শুধু শব্দটাকে সাইলেন্ট করবে। তো এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে অর্ডার করতে পারবেন। আমাদের মেসেঞ্জারেও যোগাযোগ করতে পারবেন, ইমোশনাল লিখে মেসেঞ্জারে সার্চ করলে আমাদেরকে পাবেন। আমাদের ভিডিওর নিচে ডেসক্রিপশানে এই প্রোডাক্টটি কেনার জন্য লিঙ্ক দিয়ে দেবো, আপনার সেখান থেকে গিয়েও এই প্রোডাক্টটিকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। যদি কোনো সমস্যা থাকে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে এর আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।